বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্ম রূপ আর, যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয় গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিংশ অবতার পুরাণ প্রচার। মৎস্য কুর্ম বামন বরাহ নরহরি, বিগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ গলা সব অবতার, প্রথম পুরুষে অবতার রঘুবর। নন্দের নন্দন হলো গোলকের নাথ, শঙ্কর্ষণ রাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি, বর্তমানে দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দন সুত হলো শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হলো যে কালে পড়িল যমুনায়। শশী গর্ভে জন্ম লয়ে নাছিল পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, 48 বর্ষ পরে মিশিলা উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেম দাতা নিত্যানন্দ তারি স্বামী ভরে, হরিকে হরায় সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরিচাঁদ লীলা সুধার সাগর, তারকেরে কর হরি তাহাতে মকর। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের রূপ বর্ণনা। ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজ ব্রজাঙ্কুশয়ার অহিফনাতাই। শঙ্খ চক্র মিন জম্বু নামে যেই ফল, কল্পতরু শ্রী পতাকা জাহ্নবী বিকল। গজস্কন্ধ ককনদ কর পদতল, নখ চন্দ্র নখ মুদ্রা অতি সুনির্মল। নখ চিক্কন ত্বক চিক্কন নাভিসু গভীর, আজানু লম্বিত বাহু কোমল শরীর। চক্ষু কর্ণ শিরালাল পলাশ লোচন, দক্ষিণাঙ্গে রক্ত তিল রক্তিম বরণ। সুচিক্কন জোড়া বড়ু কাদম্বিনী সম, ঈশ্বরের 32 চিহ্ন নীলাত্তম। সুধাবন্ত ছত্রয়ার সুধাকর জপ, ঠাকুরের চিহ্ন এই কহিলাম সব। এর 1-2 চিহ্ন দেখিবে যাহারে, ততখানি অংশ বলি মানিবে তাহারে। জয় জয় শান্তি মাতা হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ মহানন্দ সচিদানন্দ গুরু মাতা মীরা দেবী প্রীতে হরি ধন্যবাদ। জয় জয় গোলকার ঘিরামন বদন লোচন দশরথ শ্রী বিচরণ, সোনার মানুষ গোপাল সাধু প্রীতে হরি ধরি বলমন। জয় হরি বল, জয় হরি বল। ঠাকুরের ঘটে চরণে প্রণামী, চরণে মাগো শ্রীহরি রঞ্জিনী শান্তিময়ী শান্তি দেবী, ক্ষীরোদবাসিনী ত্রিলোক পূজিতা দেবী, পতিত পাবনী সর্বশক্তিময়ী মাগো শক্তি প্রদায়িনী। কৃপা করা দানে ধন্য করিলে তারকে, হীরামন মৃত্যুঞ্জয় লোচন গোলকে। তোমার প্রসাদে মাগো হরি ভক্তগণ, প্রেম সুধা পানে মত্ত থাকে অনুক্ষণ। সর্বযুগে সর্বজীবে প্রাণ রূপে তুমি বিরাজিতা, জ্ঞান বুদ্ধি প্রেম ভক্তি তোমাতে আশ্রিতা। তব করুণায় মাগো জীবে তাহা পায়, কর্ম দোষে অভাগা নাই পেল হায়।
বিদ্যারূপে জীব দেহে তুমি বিনা পানি, প্রেম রূপে সত্যভামা জগত জননী। এ জগতে দেখি হায় মাতার স্বভাব, বড়া ভয় হাতে করি রহে শান্ত ভাব। কুপুত্রের প্রতি মাতা নাহি করে রোষ, করুণায় করে করে ক্ষয় কুপুত্রের দোষ। রাতুল চরণে তাই এই নিবেদন, দয়া করে দয়াময়ী দেহ গোচরণ। পতি তব হরিচাঁদ ক্ষীরোদের নাম, জীব কুলে দয়া করি এলে তারি সাথ। কতই করুণা মাগো জীবের করিলে, জয় হরি বল, জয় হরি বল। সেই বাবাকে চোখ ভরে দেখো, জয় হরি বল, জয় হরি বল। জয় হরি বল, হরি বল, হরি বল। স্মরণে মননে সব সময় বাবার স্মৃতি হৃদয় মন্ত্রে ধারণ করো। তোমাদের ছোটবেলায় তুমি যখন ভূমিষ্ঠ হয়েছিলে, ভূমিষ্ঠ হওয়ার পর তোমার মা যখন তোমার বাবাকে দেখালো, সবচাইতে খুশি হলো তোমার বাবা। আজ সেই বাবা প্রাকৃতিক নিয়মে নশ্বর দেহের মায়া ত্যাগ করেছে। গুরুচাঁদ চরিত সোনার মানুষ গোপাল সাধু গ্রন্থে আচার্য মহানন্দ হালদার তিনি রচনা করেছেন, আত্মার কোনো মরণ হয় না, আত্মার কোনো বিনাশ হয় না। এই পঞ্চতত্ত্বের দেহ পঞ্চভূতে মিশে যায়, তাই দেহের বিলীন হয় কিন্তু আত্মার কোনো মরণ হয় না। তাই বাবা তোমাদের সঙ্গে সর্বদা আছে, তাই সেই বাবাকে তোমরা স্মরণ মননে আনো। তোমরা যখন ছোট ছিলে, তোমাদের জন্য তোমার বাবা কত পরিশ্রম করেছে। তোমরা যখন হাঁটতে পারতে না, তোমাদের হাত ধরে আঙ্গুল ধরে গুটি গুটি পায়ে তোমাদের বাবা তোমাদের হাঁটা শিখিয়েছে। সেই বাবা তোমরা যখন কোনো অসুখ বিসুখ কোনো রোগ শোকে পড়তে, সবচাইতে বেশি কষ্ট পেত যে দুজন, সেই দুজন হচ্ছে বাবা আর মা। তাই সেই বাবার আজকে স্মরণ সভা, আজকে শ্রদ্ধা অনুষ্ঠান। হৃদয় মন্দিরে বাবার স্মৃতিকে ধারণ করো। ভাবিয়া পিতার পদ রাখিনু মাথায়, যাহার কৃপাতে আমি এ জগতে আসি, তাহার স্মরণে পাপ খণ্ডে রাশি রাশি। না বুঝিয়া কত পাপ করেছি চরণে, এ পাপের নাই ক্ষমা সে চরণ বিনে। কত কষ্টে পিতা মরে করেছে পালন, পিতৃঋণ শোধ দিতে পারে কোন জন। পিতা যে পরম বস্তু সাধনের ধন, পুজিলি না সে চরণ ওরে মোর মন। মায়া জ্বালায় হয়ে বন্দি সেসব ভাবিলি, ঘরেতে রাখিয়া ধর বাহিরে খুঁজিলি। দাও বাবাকে স্মরণ করে বাবার ঘটে এবং বাবার চরণে ফুল দাও। জয় শান্তি। নাই জীবন দিলে তুমি, দেখালে বিশ্বের আলো ভরা বসুন্ধরা। বাবা, ও বাবা, তোমাকে আহ্বান করিতে আমার কোনো শক্তি নেই। জীবিত কালে করি নাই কোনোদিন ভক্তি। জানি না আজ আজ তুমি কোথায় বিরাজিছ বাবা। জানি না সন্তানে আজ কেন ভুলে গেছো,
সকাতরে চোখের জলে আজ করি নিবেদন, হে পুণ্য আত্মা, হে পুণ্য আত্মা পিতা, হৃদয় করো আগমন, শূন্য আসনে তুমি করো উপবেশন, দেখে ধন্য করি মন এই দুটি নয়ন। বাবা, তুমি আমাকে এই সুন্দর পৃথিবীতে এনেছো বাবা। তোমার দেওয়া দেহই আমার দেহ। তুমি তোমার স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আমাকে লালিত পালিত বর্ধিত করেছো বাবা। আমার সার্বিক উন্নতি ছিল তোমার ধ্যান, তোমার জ্ঞান। আমার সুখ স্বাচ্ছন্দ্যের জন্য তুমি তোমার সুখ ভুলে গিয়ে আমার সুখে সুখী ছিলে, আমার দুঃখে তুমি দুঃখী ছিলে। তোমার অবর্তমানে আজ আমি দিশেহারা বাবা। ও বাবা, বাবা গো, তোমার অপার করুণার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, সেও এ জীবনে হোক বা পরজীবনে হোক। তুমি তোমার সন্তানকে করুণা রাশি থেকে বঞ্চিত করো না। সজ্ঞানে অজ্ঞানে তোমার নিকট কত অপরাধ করেছি বাবা, কত ব্যথা দিয়েছি। আজ এই শ্রদ্ধা বাসরে অবনত মস্তকে চোখের জলে সেই সব অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করি বাবা। এই অবোধ সন্তানের প্রতি প্রসন্ন হয়ে সমস্ত অপরাধ ক্ষমা করো বাবা। বাবা, তোমার প্রয়াণে আজ আমি হতাশায় যন্ত্রণায় দিশেহারা। তুমি অন্তরিক্ষ থেকে শক্তি দাও, সাহস দাও, আশীর্বাদ করো, আমি যেন কোনোদিন তোমাকে না ভুলি। বাবা, তুমি আমার মনস্কামনা পূর্ণ করো। জনমে জনমে ওগো জন্মদাতা, তোমার ঔরসে দেখায়ো আলোক সুধা। জন্মে হেন কোনো কর্ম করি নাই কোনোদিন, তব ঔরসে জন্মিয়া ধন্য। সহস্র অপরাধ করেছি তব কাছে, এত বড় দাবি করা মোর নাই সাজে। দরদি দয়ায় ঘেরা তব দেহ মন, সন্তানের করো ক্ষমা এই আকিঞ্চন। করো জোরে করি পিতা এই আবেদন, জন্মে জন্মে হই যেন তোমার নন্দন। বাবা, আভূমি প্রণাম করো, সকলে বাবার এসে আভূমি প্রণাম করো। ফুলটা দিয়ে আভূমি প্রণাম, ভুট হয়ে প্রণাম করো। ও বাবা, জীবনে চলার পথে জ্ঞানে অজ্ঞানে কত অপরাধ করেছি, কত কটু কথা বলেছি। সেই সব অপরাধের জন্যে তোমার রাতুল চরণে ক্ষমা প্রার্থনা করছি বাবা। তুমি আজীবন আমাদের প্রতি দয়া করেছ। আজ তুমি তোমার করুণা
আমাদের উপর বর্ষণ করো বাবা। বাবা, তুমি গুরুগণের মধ্যে শ্রেষ্ঠ গুরু, তুমি দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ দেবতা, তুমি সর্বকিছু, তুমি সব। তাই আজ এই শ্রদ্ধা বাসরে অবনত মস্তকে তোমার কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি। যদি মনে কোনো ব্যথা দিয়ে থাকি তাহলে সেই কারণে তোমার রাতুল চরণে শত শত প্রণাম জানাই, ক্ষমা প্রার্থনা করি। জয় হরি বল। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, হে জগৎ জননী আদ্যা শক্তি শান্তি মাতা ঠাকুর, আমার বাবা জীবিত অবস্থায় জ্ঞানে কি অজ্ঞানে যদি কোনো অন্যায়, যদি কোনো অপরাধ করে থাকে, সেই অপরাধের জন্যে তোমার রাতুল চরণে আমরা ক্ষমা ভিক্ষা করছি। হে ঠাকুর, জীবনে চলার পথে আমরা যদি কোনো পুণ্য সঞ্চয় করে থাকি, সেই পুণ্য থেকে পুণ্যি নিয়ে তোমরা আমার বাবাকে তোমার রাতুল চরণে স্থান দাও ঠাকুর। আমার বাবা হরি বলা সাধু ছিলেন। হে পতিত পাবন রাজর্ষি দয়াল গুরুচাঁদ, মাতা সত্যভামা দেবী, হে গোলক তারক হীরামন বদন লোচন মৃত্যুঞ্জয় দশরথ অশ্বিনী বিচরণ সোনার মানুষ গোপাল সাধু, হে দয়াল মহানন্দ, আমার বাবা চলার পথে আমার বাবার যদি কোনো ভুল থাকে, আমার বাবার যদি কোনো অপরাধ থাকে, সেই অপরাধের জন্য আমরা ক্ষমা প্রার্থনা করছি। আমাদের জীবনের যদি কোনো পুণ্য সঞ্চয় করে থাকি, সেই পুণ্য নিয়ে আমার বাবাকে তোমাদের রাতুল চরণে স্থান দাও। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানাও সকলে। বলে, হে হরিভক্ত সাধুগণ, আমার বাবা হরির দেশে পাড়ি দিয়েছে। হে সাধুজন, তোমরা আমার গোলক তারক হীরামন বদন লোচন মৃত্যুঞ্জয় অশ্বিনী বিচরণের অংশ, তোমরা আজও অসাধ্য সাধন করেছ, আজও তোমরা মরা দেহে প্রাণ দিচ্ছ, শুষ্ক ডালে ফুল দিচ্ছ, তোমরা অসাধ্য সাধন করে চলেছ। হে হরিভক্তগণ, হে সাধুগণ, হে গোসাই পাগল দলপতিগণ, হে ভক্তিমতী মায়েরা, আমার বাবা আমার হরিগুরু গোপাল মহানন্দের দেশে পাড়ি দিয়েছে। তোমরা হরিভক্ত সাধুজন আমার বাবার
শত অপরাধ ক্ষমা করে সেই হরির দেশে তোমরা পৌঁছে দাও। আমরা অভজন তোমাদের রাতুল চরণে আমরা এই প্রার্থনা করি। জয় জয় শান্তি মাতা হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ মহানন্দ। জয় সচিদানন্দ গুরু মাতা মীরা দেবী পিতে। হরিধ্বনি বলো বল, হরি বল, হরি বল। লোচন মৃত্যুঞ্জয়, হে হরিভক্ত সাধুজন, আজ তোমরা আমার বাবাকে সেই হরির দেশ শ্রীধাম ওরাকান্দি, শ্রীধাম লক্ষ্মীখালী, শ্রীধাম ঠাকুরনগর, শ্রীধাম বড়চাঁদঘর ঠাকুর বাড়িতে তোমরা আমার বাবাকে পৌঁছে দাও। বলে, হে সোনার মানুষ, তোমার মানুষ পুত্র আচার্য মহানন্দ হালদারের চিরসেবক ছিল আমার বাবা। জীবনে মরণে শুধু মহানন্দের দোহাই দিয়ে গেছে এমন মানুষ আমার বাবা। তোমার নামের তরিয়ে নে, তোমার নামের তরিয়ে নে আমার বাবাকে তোমার সেই শ্রীধাম লক্ষ্মীখালীতে নিয়ে যাও দয়াল। সেই লক্ষ্মীখালীতে চির শান্তিতে আমার বাবা যেন থাকে।